আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ ইসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো, এটা হলো পালসার NS 160 বাইক। তো এই বাইকটির সমস্যা কি বলবো, তিনটি সমস্যা। এক নম্বর বিষয় হলো যেটা, এই বাইকটির আরপিএম কোনোভাবে অ্যাডজাস্ট হচ্ছে না। দ্বিতীয় নম্বর বিষয়, ইঞ্জিন 2 কিলোর মতো চলে যদি, সেক্ষেত্রে বা 2-3 কিলো চালানোর পরে ইঞ্জিন এত পরিমাণে হিট হয় যে বাইকের পারফরমেন্স খারাপ হয়ে যাচ্ছে, মানে এক কথা ডিম ভেজে খাওয়ার মতো অবস্থা। তৃতীয় নম্বর বিষয়, এয়ার ক্লিনার থেকে, মানে এয়ার ক্লিনার বলতে এয়ার ক্লিনার আপনাদের ইঞ্জিন অয়েল আসতেছে, হেড টপ কভারের বা আমাদের টেবিট কভারের যে এয়ার ফিল্টারের যে গ্যাস লাইনটা থাকে, এই গ্যাস লাইন থেকে আমাদের এই যে ইঞ্জিন অয়েল আসতেছিল। তো এখানে তিনটি বিষয়, এই তিনটি বিষয় তিনভাবে আমরা সমাধান দিচ্ছি বা আমরা বিষয়টা ধরতে পারছি। কারণ এই বাইকটা এই যে দেখতেছেন খোলা, এভাবে আমার কাছে আছে এক মেকানিক ভাই নিয়ে, তো উনি ভাল্ব পরিবর্তন করছিল, তারপরে ওই সমস্যাগুলো দেখা দিছে। তো আমরা আলহামদুলিল্লাহ সমাধান দিব ইনশাআল্লাহ, বা আমরা সমস্যাটা ধরতে পারছি। তো চলুন আমরা ফুল বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কারণ এগুলো একদম সূক্ষ্ম বিষয়, এগুলো বুঝতে মানে বা সমস্যা ধরতে অনেক সময় অনেক প্যারা হয়ে যায়। আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, এক নম্বর বিষয়, এই বাইকটা আপনার যখন আপনার স্টার্টের সমস্যা বা আরপিএম আপনার কোনোভাবেই থাকতেছে না, বাইকটা স্টার্ট হচ্ছে ঠিক আছে, বাট আরপিএমটা কোনোভাবেই সেট হচ্ছে না। তো আমার এখানে যে মেকানিক ভাই নিয়ে এসছে, উনি ভাল্বগুলো পরিবর্তন করে দিয়েছে, হেড গ্রাইন্ডিংয়ের কাজ করে দিয়েছে, কার্বোরেটর ক্লিন করে দিয়েছে, তারপরেও সেম একই অবস্থা। মানে আপনার আরপিএমটা কোনো সময় হাই থাকতেছে, কোনো সময় লো থাকতেছে, কোনো সময় আপনার স্টার্ট দিতে মানে কি বলবো, বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। আচ্ছা, এটি ছিল আমার এখানে আসার বিষয়। আমার এখানে আসার পরে যে বিষয়টা, আমি টেবিট ক্লিয়ারেন্স করলাম, টেবিট ক্লিয়ারেন্স করার পর দেখা গেল যে আপনার ওই সেম একই অবস্থা, আরপিএমটা কোনোভাবে মানে একটা স্মুথ যে আরপিএম থাকবে এটা হচ্ছে না, মানে বারবার শুধু বন্ধ হয়ে যাচ্ছে। এক নম্বর বিষয়। তো এটার কারণে আমরা হেডটা খুললাম, হেডটা খুলে দেখি একটা ভাল্ব হালকাভাবে লিক করতেছিল। তো ভাল্বটা যদিও গ্রাইন্ডিং করে বেশি কিলো চালাই নাই, আমার এখানে আসতে ওর দোকান থেকে ধরেন যে সর্বোচ্চ 20 কিলোমিটার, আরও হয়তো বা কিছু চললে এটা অটোমেটিক ঠিক হয়ে যেত। কারণ এখানে যখন ময়লা আবরণ হইতো হালকা, মানে এর ফু দিলে আপনার হালকা একটু লিক করতেছিল। তো যাই হোক, আমরা অরিজিনাল ভাল্ব লাগাই দিলাম, এই যে গতকালকে লাগাই, সম্ভবত এটা 5-7 কিলোমিটারের মতো চালা হয়েছে। তো লাগানোর পরে কার্বোরেটর অ্যাডজাস্ট করার পরে আরপিএমটা আমার ঠিক হয়ে গেল। এই যে দেখেন স্পার্ক প্লাগ আমরা খুলি নেই, যে বাদামি কালার এক্সস্ট ভাল্ব দুইটা সহ হয়ে গেছে। এখন বিষয়টা হলো যেটা, আপনার আরপিএমটা ঠিকঠাক থাকতেছে। দ্বিতীয় নম্বর বিষয়, বাইকটা যখন আমি টেস্ট ড্রাইভে দিলাম বা আমি যখন রাইডে চলে গেলাম, তখন একটা সমস্যা ফেস করলাম। বাইকটা যদি আপনি স্বাভাবিকে চালাচ্ছেন, সেক্ষেত্রে দেখা গেল আমাদের বাইকটা ঠিক আছে, আরপিএমটা আপনার ধরে রাখতেছে। বাট যখন আপনি একটি র পাওয়ার দিবেন, তখন আপনার বারবার স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, মানে আরপিএমটা ওই সময়টা অ্যাডজাস্ট থাকতেছে না। আমি যখন আবার বাইকটা নিয়ে আসলাম, মানে আমার ওয়ার্কশপে যেখানে ভিডিও শ্যুট হচ্ছে, কিছুক্ষণ পর দেখা গেলো আবার আরপিএমটা ঠিকঠাক আছে। যাই হোক, ভালো কথা, টেবিটটা আমরা আর একটু লুজ দিলাম, লুজ দেওয়ার পর বাইকটা চালাই আসলাম, সব কিছু ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আরপিএম বা স্পার্ক প্লাগে যে দেখেন বাদামি কালার আছে, ঠিক আছে, আমরা ডিসিশন নিলাম যে চলবে। এখন মজার বিষয়টা হলো যেটা, এটা তো এই যখন আমরা এই যে এটার হেড টপ কভারটা লাগাবো, বা এই যে দেখেন এই টেবিট কভারটা লাগাবো, এই টেবিট কভারে এখানে দেখবেন একটা গ্যাস লাইন এসে, এই গ্যাস লাইন দিয়ে আমাদের ইঞ্জিন অয়েল চলে আসতেছে। এখানে একটা মজার বিষয়। তো এখন বিষয়টা হলো যেটা, ইঞ্জিন অয়েল যদি আমাদের এয়ার ফিল্টার বা এয়ার ক্লিনারে যায়, সেক্ষেত্রে তো মনে করেন যে বাইক তো আমাদের চলবে না। কারণ 2, 4, 5, 7 কিলো বা 10 কিলো চলার পরে এই যে এখান থেকে আমাদের ইঞ্জিন অয়েলটা আসতেছিল, তো এয়ার ক্লিনারে ইঞ্জিন অয়েল দিয়ে ভর্তি হয়ে যাবে, বাইক চলবে না কোনো কারণে। এখন বিষয়টা হলো যেটা, আমাদের ইঞ্জিনটা প্রচুর পরিমাণে হিট হচ্ছে এবং এয়ার ফিল্টারে ধরেন যে আমাদের ইঞ্জিন অয়েলটা চলে আসতেছে। তো এটার যে আমরা সমস্যাটা পেলাম, এখন যেহেতু আমাদের স্পার্ক প্লাগ বাদামি কালার আছে, আমাদের দেখা গেল যে আপনার ভাল্বও নতুন লাগাই দিলাম, ভ্যালভ লিক নেই, গাইড ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এখন এখানে আমরা হেড সিলিন্ডারটা খুলে নিছি, পরে সিলিন্ডারটা খুলে নিছি। সিলিন্ডারটা খুলে নেওয়ার সূত্রটা এখন আমি আপনাদেরকে বলবো। আপনাদের যে কোনো বাইক হোক না কেন, যদি আপনাদের এয়ার ফিল্টারের মধ্যে ইঞ্জিন অয়েল চলে আসে, সেক্ষেত্রে সর্বপ্রথম একটা বিষয় দেখতে হবে। কারণ একটা পিস্টন, এই যে এই পিস্টনটা কিন্তু আমার মানে আসার এখানে 3 মাস আগে সর্বোচ্চ মনে হয় 3 মাস চলছে কিনা জানি না, কারণ পিস্টনের যে কোয়ালিটি মনে হয় 3 মাসও চলছে কিনা সন্দেহ আছে। তো যাই হোক, আমি যেটা আপনাদেরকে বলতে চাইছিলাম, যদি আপনার ইঞ্জিন একদম প্রচুর পরিমাণে হিটে, মানে যার নাম ওভারহিট, ওই রকম যদি হয়, আর দ্বিতীয় নম্বর বিষয়, যদি আপনার এয়ার ক্লিনারে ইঞ্জিন অয়েল চলে যায়, সেক্ষেত্রে আমাদের একটা জিনিস দেখতে হবে। এই যে পিস্টনের এই যে অয়েল রিংয়ের এখানে যে এই ছিদ্রগুলো আছে, দেখবেন ছোট ছোট ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলো অনেক সময় মোবিলের আবরণ পরে বা এরকম কালো হয়ে বন্ধ হয়ে যায়। ওই সময়টা দেখবেন আপনার গ্যাস পাইপ দিয়ে ধোয়া আসবেন, না হলে আপনার ইঞ্জিন অয়েল এয়ার ক্লিনারে যাবে। আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের বাইকের, এখন যে কোনো বাইক হতে পারে, আমাদের টেবিট কভারের সঙ্গে এয়ার ক্লিনারের পাইপের সম্পর্ক থাকে, সেক্ষেত্রে আপনার এয়ার ক্লিনারে ইঞ্জিন অয়েলটা
জমে থাকবে। আর যদি সরাসরি নিচে দেওয়া থাকে সেক্ষেত্রে দেখবেন যে আপনার ধোঁয়া আসবে। আশা করি বুঝতে পারছেন। তো এই সূত্র ধরে আমরা যখন সিলিন্ডারটা খুললাম, খোলার পরে যা দেখলাম, এই যে দেখেন যে পিস্টনের একদম 12 অবস্থা, এই যে দেখেন এই অংশটা নাই। আমরা যখন রিংগুলো খুললাম অটোমেটিক এই অংশটা খুলে চলে আসলো। আসলে কি পিস্টনটা নতুন লাগানো, এখন মেকানিক আমি হোক আর যে নিয়ে আসছে সেই হোক, এটা কিন্তু সহজে আমরা বুঝবো না বা এটা আমাদের ধারণায় থাকবে না যে একটা নতুন পিস্টন লাগার পর এই সমস্যাটা হতে পারে। এখন এটা আমার মনে হয় যে ম্যানুফ্যাকচারিং ফল্ট থাকতে পারে বা বাইকের রাইডের বিষয়ে থাকে, কারণ অতিরিক্ত মাত্রায় নতুন পিস্টন লাগে যদি আপনার হিট করা হয় বাইকে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। তাহলে এখন আমরা এটাই বুঝতে পারলাম, যদি আমাদের বাইক একদম প্রচুর পরিমাণে হিট হয় আর এয়ার ফিল্টারে যদি ইঞ্জিন অয়েল বা এয়ার ফিল্টার ওখান থেকে যদি ধোয়া আসে বা গ্যাস লাইন থেকে, ইঞ্জিন গ্যাস লাইন থেকে, সেক্ষেত্রে আমরা অবশ্যই পিস্টনটা চেক দিব। আশা করি বুঝতে পারছেন। এই যে এখানে এখন বিষয়টা আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই। এই অংশটা যখন আমাদের ভেঙে গেছে, এখানে তো একটা কম্প্রেশন উৎপাদন হয়েছে বা একটা শক্তি উৎপাদন হয়েছে। এই বাইকটা যখন স্টার্ট হয়েছে, এখানকার যে কম্প্রেশনটা আমাদের লিক করছে ইঞ্জিনের নিচের দিকে চলে গেছে। ইঞ্জিনের নিচের দিকে চলে যাওয়ার কারণে আমাদের যে টেপিট কভারটা আছে এখানে বেশি পরিমাণে গ্যাস তৈরি হয়ে গেছে। এই জন্য গ্যাসের সঙ্গে মানে যেহেতু গ্যাসের শক্তিটা বেশি ছিল, এই জন্য আমাদের ইঞ্জিন অয়েলটা চলে আসে। তো এখন আমরা নতুন রিং পিস্টন লাগাই দেবো, ভাল্বটা লাগাই দিছি, ইনশাল্লাহ আমাদের ওকে হবে। আর সবথেকে বড় বিষয়টা, বাইক ট্রেনে ছেড়ে দিলে বন্ধ হয়ে যাইতো, এটাও আমি আপনাদেরকে বাইক টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ দেখাই দেবো। তো যাই হোক, এখন আমরা রিং পিস্টনটা ইনস্টল করে দিব। গেস কিন্তু বুঝতে লাগলে কাজ যন্ত্রণা করে। তো এনএস বাইকের আপনার ম্যাগনেট সাইডে এ যে টিক মার্কটা আছে ওটা, আর এখানকার যে টি মার্কটা, এই মার্কটা এই বরাবর হবে। ধরো ঠিক আছে। এখন তারপরেও আমরা টাইমিংটা চেক দিয়ে নাটগুলো ওকে করে ইঞ্জিনটা স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ড এবং বাইক ড্রাইভ করে আপনাদেরকে দেখাবো। বাইকটা আলহামদুলিল্লাহ আমাদের ওকে এবং সব কিছুই ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমরা এই এয়ার ফিল্টারের এই অংশটা দেখেন, এটা আমরা ক্লিন করছিলাম, তারপরে দেখেন ইঞ্জিন অয়েল লেগে আছে। আর এই বাইকটার বাকি যে স্পেয়ার পার্টস, এয়ার ফিল্টার কভার, বডি কিট টিট সবগুলো অন্য গ্যারেজে রাখা আছে যেখান থেকে আসছে। তো এখন আমরা বাইকটা এখন আপনাদেরকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখাবো যে আসলে স্টার্ট বন্ধ হচ্ছে কিনা। ইঞ্জিনের সাউন্ডও শুনুন। এয়ার ক্লিনার ফোমটার জন্য বা খোলার যে কোনো শব্দ করতেছে। তো চলুন বাইকটি এখন আমরা টেস্ট ড্রাইভ দিয়ে আসি।
ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন বাইকটা আমাদের স্টার্ট বন্ধ হচ্ছে না, আরপিএমটাও ঠিকঠাকভাবে থাকতেছে। তো আশা করি ইনশাআল্লাহ বাইকটি আমাদের ভালো চলবে। তো এখন বাইকটি আমরা কাস্টমারকে দিয়ে দিচ্ছি, উনি ওই গ্যারেজে গিয়ে বডির যে কিটগুলো লাগাই নেবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানাই দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।